হ্যালো এভরিওয়ান, সবাইকে পূজাস কিচেন অ্যান্ড ব্লগে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন অ্যান্ড ভেজিটেবল মোমো। তো একটু ভিন্ন উপায়ে মোমোটা তৈরি করলাম। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এইখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলগুলো গরম হওয়ার পর আমি এইখানে দিয়ে দিয়েছি কিছু বাটা মশলা। এইখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা। তো গুঁড়া মশলা এখানে আমি বেশি কিছু দেইনি, ধনে গুঁড়ো, হলদে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর পর আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটোকে আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে এটাকে ব্লাইন্ড করেও নিতে পারবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো এখানে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটু অরিগান দিয়ে দিয়েছি, যাতে করে ফ্লেভারটা একটু ভালো হয় এবং স্বাদটা একটু ভালো হয়। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি বলতে পারেন। এখানে আমি গাজর, পেঁয়াজ কলি, কাঁচামরিচ, তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, তো স্বাদ মতো নুন, তারপরে এখানে আমি লেবু। তো সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এইখানে একটা আলু গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, যাতে করে স্বাদটা একটু বেড়ে যায়। তো আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে নেওয়ার পর আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপর আমি কড়াইতে গরম পানি দিয়ে দিয়েছি, যাতে করে পানিটা ভালোভাবে ফুটে যায়। সামান্য তেল দিয়ে দিয়েছি, কারণ তেল দেওয়ার ফলে মোমোগুলো সুন্দর করে উঠে আসবে, তো নিচের দিকে আর লাগবে না। এখন আমি মোমোগুলো যেরকম শেপ দিয়েছি, কারণ আমি তো ভালো শেপ দিতে পারি না, যেরকম পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবগুলো মোমো আমি এখানে দিয়ে দিয়েছি। তো 10 মিনিট রাখার পর আমি মোমোগুলোকে তুলে নিব। তো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি মোমোটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা খুবই তাড়াতাড়ি বাসায় বানিয়ে খেতে পারবেন এবং সবাইকে পরিবেশন করতে পারবেন। আমি আর স্টিম দিইনি, এটাকে আমি গরম পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আমার সসটাও রেডি হয়ে গেছে, আমি আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।